ঝুলন উৎসব। শ্রীকৃষ্ণ ও শ্রী রাধিকার ঝুলা ঝুলনকে কেন্দ্র করে সংঘটিত হয় এই উৎসব। কৃষ্ণ ও রাধিকার আখ্যানে বাঁশির একটি গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। মোহন বাঁশির আহ্বানে ব্যাকুলা রাধা ছুটে যেতেন শ্রীকৃষ্ণ সমীপে। পরমাত্মার সঙ্গে জীবাত্মার মিলন ঘটত, ভগবানের সঙ্গে ভক্তের মিলন ঘটানোর মাধ্যম ছিল বাঁশি। এখন বাঁশির সুরে প্রভাতী আলোয় কদম্ব বৃক্ষতলে প্রকৃতির সঙ্গে আলাপচারিতায় মগ্ন রয়েছেন শিল্পী শ্রী অভিজিৎ দাশগুপ্ত।
শ্রাবণ মাসে শুক্লপক্ষের একাদশী থেকে এই ঝুলন উৎসবের সূচনা হয়। উৎসবের সমাপন হয় শ্রাবণী পূর্ণিমার দিন, যা রাখি পূর্ণিমা নামেও পরিচিত। বৃন্দাবন, মথুরা, মায়াপুর, নবদ্বীপ সহ বিভিন্ন স্থানে কৃষ্ণ দেবালয়ে ভক্ত সমাগম হয়। রাধাকৃষ্ণের মূর্তিকে সুসজ্জিত দোলায় স্থাপন করে পুজো করা হয়। এখন এই ঝুলন উৎসব সম্পর্কে মূল্যবান কয়েকটি কথা শুনে নেব বিশিষ্ট অধ্যাপক ডক্টর কল্যাণ চক্রবর্তীর কাছ থেকে। বাঙালি 12 মাসে 13 পার্বণ। বাঙালি উৎসব প্রিয়। উৎসব কাকে বলে? যেই আয়োজন, যেই কার্যক্রম মানুষের মনে উৎসাহ সৃষ্টি করে। ঝুলন যাত্রা এরকমই একটি উৎসাহ ব্যঞ্জক কার্যক্রম, কৃষ্ণযাত্রার আয়োজন। যে আনন্দযজ্ঞের পরতে পরতে উৎসাহ আছে, উদ্দীপনা আছে, তাকেই আমরা উৎসব বলতে পারি। শ্রাবণের একাদশী থেকে পূর্ণিমা পর্যন্ত যে 5 দিন ব্যাপী আনন্দ যজ্ঞের আয়োজন, উৎসাহের আনন্দ, তাকেই আমরা বলি ঝুলন যাত্রা। শ্রীকৃষ্ণের আরাধনার এক অন্যতম আনন্দ ঘন পরিবেশ। যেমন দোলযাত্রা আছে, স্নান যাত্রা আছে, রথযাত্রা আছে, রাসযাত্রা আছে, ঝুলন যাত্রাও একই রকম আনন্দযোগ্য কৃষ্ণ দেবালয়গুলোতে, বাংলার মাটিতে, ভারতবর্ষের মাটিতে। কৃষ্ণ বিগ্রহের দেবালয়ে এক অপরূপ উৎসাহের বাতাবরণ তৈরি হয় বর্ষাকালে। দাদুরি ঘন কোলাহল, তাতে মুখরিত পল্লী প্রকৃতি, কিশোর তরুণরা বাইরে বেরোতে পারছেন না, জল থই থই। সেই সময় প্রকৃতি রসসিক্ত হয়ে সবুজ পল্লবে মাতোয়ারা। সেই সময়ই আসে ঝুলন পূর্ণিমা। এই ঝুলন পূর্ণিমার সময় যে তরুণ কিশোর কিশোরীরা বাইরে বেরিয়ে খেলতে পারেন না, তারাই ঘরের মধ্যে বাইরের প্রকৃতিকে সুন্দর করে খেলনা প্রকৃতির মতো করে তারা বিছিয়ে নেন, সাজিয়ে নেন ঝুলন পূর্ণিমার আগের কয়েকটি দিন। একটি মিনিয়েচার নেচার, প্রকৃতিকে অনুকরণ। প্রকৃতির মধ্যে যে পাহাড়, পর্বত, নদী, নালা, পথ, ঘাট আছে, মানুষজন আছে, বিভিন্ন জৈব বৈচিত্র্য আছে, তারই এক ছোট্ট ক্রীড়াভূমি ঝুলন পূর্ণিমার সাজসজ্জা। এবং এই ল্যান্ডস্কেপ তৈরির মাধ্যমেই বাংলার কিশোর কিশোরী, তরুণ তরুণীরা দীর্ঘদিন ধরে প্রকৃতি যাত্রার সঙ্গে উন্নীত হয়ে এসছে। এবং আমরা বলতে পারি যে ঝুলন পূর্ণিমার দিনটি হচ্ছে, ঝুলন যাত্রার দিন কয়েকটি হচ্ছে প্রকৃতির সঙ্গে আমাদের সামীপ্য সান্নিধ্যের উৎসাহ। ঝুলন পূর্ণিমা একটি চন্দ্রালোকিত দিন। সবুজের সমারোহে বিশ্ব প্রকৃতির সঙ্গে খেলা করতে আসেন পুরুষোত্তম শ্রীকৃষ্ণ এবং শ্রীকৃষ্ণের লাদিনী শক্তি শ্রী রাধিকা। ভক্তের সঙ্গে প্রকৃতি প্রেম এবং ঈশ্বর প্রেম অভিন্ন হয়ে যায়। ঈশ্বর নেমে আসেন তার নিজের হাতে গড়া কাব্য, নিজের হাতে গড়া সাহিত্যের মধ্যে, তার বিশ্ব প্রকৃতির মধ্যে, উদ্ভিদ জগতের মধ্যে। অরণ্যে সবুজ শ্যামলিমায় নেমে আসেন ঈশ্বর। তমাল, চাপা, কদম,
মালতী মাধবীলতার পুষ্পরেণু ছড়িয়ে পড়ে, সেই বৈচিত্র্যের মধ্যে, সেই ফুল্লরার মধ্যে, কুসুমোদ্যানের মধ্যে ঈশ্বর স্বয়ং নেমে আসেন, তার প্রেম লীলা করতে আসেন। এক অপরূপ প্রকৃতি তৈরি হয়। পাহাড় বনান্তের ডাকে দেবতার প্রেম লীলায় আসেন। আসেন রাধা মাধব, ঝুলত ঝুলনে শ্যামর চন্দ। দেশের মাটি ঝুলন যাত্রাকে নিয়ে যে ডকুমেন্টারি ফিল্ম তৈরি করছে, যে ডকুমেন্টারি ভিডিও তৈরি করছে, সেই উৎসাহকে, সেই উৎসবকে সাধুবাদ জানাই। সাধুবাদ জানাই এই কারণেই যে হারিয়ে যাওয়া যে সংস্কৃতি, যেটা হারিয়ে যেতে বসেছে, সেটিকে আবার বাঙালির মনে, হিন্দু বাঙালির মনে নতুন করে তার উৎসাহ উদ্দীপনা ফিরিয়ে আনবার যে চেষ্টা তারা করছে দেশের মাটি, তাদের উদ্যোগকে সাধুবাদ জানায়। নমস্কার। হরিবংশ বিলাস গীতগোবিন্দ কাব্যে ঝুলনের বিস্তারিত বর্ণনা রয়েছে। বাংলা কাব্য, সাহিত্য ও সঙ্গীতের ক্ষেত্রেও বহু ঝুলন কেন্দ্রিক রচনা পাওয়া যায়। অবনীন্দ্রনাথ ঠাকুরের রচিত রাজকাহিনীতে সোলাঙ্কি রাজকুমারী ও বাপ্পাদিত্যের সম্পর্কে সূত্রপাত হয়েছিল এমনই এক ঝুলানো ঝুলায়। ঝুলন গানে বিভোর হয়েছিল দুটি হৃদয়। সেরকমই একটি রাগাশ্রয়ী ঝুলন গান পরিবেশিত হচ্ছে। কণ্ঠ দিয়েছেন ডক্টর সন্দীপন নন্দন ঘোষ। আজকি আনন্দ, আজকি আনন্দ, আজকি আনন্দ, আজকি আনন্দ, আজকি আনন্দ, আজকি আনন্দ। ঝুলত ঝুলনে শ্যামর চন্দ, ঝুলত ঝুলনে শ্যামর চন্দ, শ্যামর চন্দ, শ্যামর চন্দ, আজকি আনন্দ। পদ নিধ প নিধ পদ প নিধ নি পদ গ গ প গ নিধ নি পদ গ গ প গ প গ স আজকি আনন্দ, আনন্দ, আজকি আনন্দ।
কি আনন্দ, ঝুলত ঝুলুনে শ্যামর চন্দ, শ্যামর চন্দ, শ্যামর শ্যামর চন্দ, শ্যামচন্দ, আজ কি আনন্দ। সনি ধনি সগ সনি সগ সনি সনি ধনি স, পগ পধনি ধ, পগ পসনি ধ, পগ প সনি সনি ধনি ধ পধনি স পসনি ধ পনি ধ প গধ পগ সধ পগ, পগ পধনি সনি সনি ধনি ধ পগ পগ সনি সাজু কি আনন্দ, আজু কি আনন্দ, ঝুলত ঝুলুনে শ্যামর চন্দ, ঝুলত ঝুলুনে শ্যামর চন্দ, আজু কি আনন্দ, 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 আজু কি আনন্দ। ঝুলন বহু সৃষ্টিকে প্রেরণা জুগিয়েছে। একটি স্বরচিত কবিতা পাঠ করে শোনাচ্ছেন মিতালি মুখার্জি। ঝুলন উৎসবে আমার স্বরচিত নিবেদন ঝুলন মেলা। মিতালি মুখার্জি। চাই না আমি বৃন্দাবনে যেতে, কদম গাছে বাঁধব শ্রাবণে ঝুলা, বন পাহাড়ে চড়াই যারা ধেনু, তাদের সাথে খেলব ঝুলন খেলা। বাপ্পাদিত্য সোলাঙ্কিনের খোঁজে নতুন বেশে বসবে এসে তাতে, সখী দল সব নাচবে ঘিরে ঘিরে, ঝুলাত ঝুলন পুনম চন্দ্র সাথে। কুহুকে কারবে ভোরেবে তমালে বন, বাদলে গরজে মেলে দেবে শিখি পাখা, মাধবী কুঞ্জে গুঞ্জরে অলিগণ, না জানা রাখাল কপালে তিলক আঁকা। দৌড়ে বনপথে মধুরে বাঁশরি বাজে, অবলা ধবলি কাজল নয়নে চাই, সুন্দরী রাধে মুখ ঢাকে মৃদু লাজে, ফুলে ফুলে তার কুঞ্জ সাজাতে চায়। খোলে করতাল দূরে থেকে আসে ভেসে, কীর্তনিয়ার বিরহ ব্যাকুল সুরে, আকাশে বাতাসে সেই সুরে যায় মিশে, বিরহী রাধার আকুল হৃদয় জুড়ে। শূন্য কুঞ্জ বনমালী আসে নিশে, স্বর্ণ চাপার মাল্য ধুলায় রাখা, মরে মরে ধ্বনি তালে তমালের বনে, চন্দ্রাবলীর কুঞ্জতে গেছে বাঁকা। কোঠের বালক বাঁশরি বাজায় আজও, কদম্ব ডালে আজও আছে ঝুলা বাঁধা, নেই শুধু সেই মাধবী কুঞ্জ আর সখীগণ সহ রাই কিশোরী সে রাধা। নমস্কার। এখন ঝুলন বিষয়ক আধুনিক গান। শ্রী প্রণব রায় রচিত, কমল দাশগুপ্তর সুরারোপিত গানটি
পরিবেশন করছেন শ্রীমতী সংঘমিত্রা মিশ্র। সখী সেদিন শ্রাবণে দুলেছিল দোলা, সখী সেদিন শ্রাবণে দুলেছিল দোলা, হৃদয় যমুনা হয়েছিল তরলা, দুলেছিল দোলা, সখী সেদিন শ্রাবণে দুলেছিল দোলা। সেই ঝুলনে পূর্ণিমাতে সেমেছিল মোর সাথে, সেই ঝুলনে পূর্ণিমাতে সেমেছিল মোর সাথে, সেই পূর্ণিমা ফিরে এলো, সেই পূর্ণিমা ফিরে এলো, শুধু এলো না সেই পথ ভোলা, দুলেছিল দোলা, সখী সেদিন শ্রাবণে দুলেছিল দোলা। বধূ বুঝি মথুরায় দুলেছে ফুল দোলায়, হায় বধূ বুঝি মথুরায় দুলেছে ফুল দোলায়, হায় আশা পথ চেয়ে রয়েছি আশায়, আশা পথ চেয়ে রয়েছি আশায়, কুঞ্জ দুয়ার খোলা, দুলেছিল দোলা, সখী সেদিন শ্রাবণে দুলেছিল দোলা, হৃদয় যমুনা হয়েছিল তরলা, দুলেছিল দোলা। এখন দ্রুত চিত্র পরিবেশনায় শ্রী শিষ্য আচার্য। নমস্কার, আমি শীর্ষ আচার্য উপস্থাপন করছি হারিয়ে যাওয়া ঝুলন উৎসবের এক দৃশ্য। বর্তমানের আধুনিক ডিজিটালের যুগে হারিয়ে গেছে পুরাতন অনেক উৎসব পদ্ধতি, হারিয়ে গেছে সেই ঝুলনের পাহাড় সাজানো। আগের দিন থেকে মাটিতে কঞ্চি পুঁতে কাপড় জড়িয়ে তাতে মাটির গোলা লাগিয়ে পাহাড় তৈরি হতো, গর্ত খুঁড়ে পুকুর আর তাতে পাইপ লাগিয়ে ঝর্ণা তৈরি হতো। তারপর বসতো নানান ধরনের পুতুল। মনে আছে সেই ঘাড় নাচানো বুড়ো বুড়ি, কৃষ্ণনগরের নানান ছোট ছোট মাটির পুতুল, মাটির সেপাই, খেলনা গাড়ি, আর ওই ছোট্ট পুকুরটায় ভটভট করে ঘুরে বেড়াতো প্রদীপ জ্বালানো স্টিমার। গোটা পাহাড় আর তার তরাই অঞ্চল ছেয়ে যেত নানান পুতুলে, এমনকি চলতো ট্রেনও। এই করে জমে উঠত পাহাড় সাজানো। আর সব শেষে তার মাঝে বসত রাধা কৃষ্ণের মূর্তি, প্রাণ পেত ঝুলন। সেই ছেলেবেলার আনন্দ আজ অদৃশ্য, তাই ফিরিয়ে দিলাম ছবির মাধ্যমে।
বৈষ্ণব পদাবলীর অনুকরণে কিশোর রবীন্দ্রনাথ ভানু সিংহ নাম নিয়ে ব্রজবলিতে রচনা করেছিলেন ভানু সিংহ ঠাকুরের পদাবলী। ব্রজবলি মূলত মৈথিলি ও বাংলা ভাষার সংমিশ্রণে তৈরি। এই ভাষা চতুর্দশ শতকের কবি বিদ্যাপতির আমলে জনপ্রিয়তা লাভ করে। ভানু সিংহের পদাবলীর অন্যতম বিখ্যাত গান গহন কুসুম কুঞ্জ মাঝে। এই গানের সঙ্গে নৃত্যেরও তালে তালে পা মিলিয়েছেন রীতায়ন্তী চৌধুরী। গহন কুসুম কুঞ্জ মাঝে মৃদুল মধুর বংশী বাজে বিসরি ত্রাস লোক লাজ সজনিয়া आवलो गहन कुसुम कुंज माझे मृदुल मधुर बंशी बाजे बिसरी त्रास लोक लाज सजनिया आवलो गहन कुसुम कुंज माझे। विनह चारु नीलवास हृदये प्रणय कुसुम राश। विनह चारु नीलवास हृदये प्रणय कुसुम राश। हरिण नेत्र विमल हास हरिण नेत्र विमल हास। कुंज वन में आवलो गहन कुसुम कुंज माझे मृदुल मधुर बंशी बाजे बिसरी त्रास लोक लाज सजनिया आवलो गहन कुसुम कुंज माझे।
বাংলার সঙ্গীতে সুর বৈচিত্র্য ও বিষয় বৈচিত্র্যের জন্য নজরুল অতুলনীয়। বহু ভক্তিগীতির সৃষ্টি হয়েছে তাঁর লেখনী থেকে। গোঠের রাখাল বলে দেরে, হে গোবিন্দ রাখো চরণে, ব্রজগোপী খেলে হরি, ওরে নীল যমুনার জল, সখী সে হরি কেমন বল ইত্যাদি তাঁর বিখ্যাত কিছু সৃষ্টি। এখন তাঁরই রচিত একটি ঝুলনের গান পরিবেশন করছেন শ্রী সত্যজিৎ জোয়ারদার। গগনে কৃষ্ণ মেঘ দোলে, কিশোর কৃষ্ণ দোলে, বৃন্দাবনী ধীর সৌদামিনী রাধিকা, ধীর সৌদামিনী রাধিকা, দোলে নবীন ঘন শ্যাম সনে, দোলে রাধা শ্যাম ঝুলন দোলায়, দোলে আজ শাওনে, দোলে দোলে আজ শাওনে। গগনে কৃষ্ণ মেঘ দোলে, কিশোর কৃষ্ণ দোলে, বৃন্দাবনে ধীর সৌদামিনী রাধিকা। পরিধানী রঙ্গাবলী মেঘরং বর্ণায়, পরিধানী রঙ্গাবলী মেঘরং বর্ণায়, গায় গান দেয় দোল গোপিকা চল চলনায়, ময়ূর নাচে পেখো মুখুলে, ময়ূর নাচে পেখো মুখুলে, বন ভবনে দোলে রাধা শ্যাম ঝুলন দোলায়, দোলে আজ শাওনে, দোলে দোলে আজ শাওনে। গুরু গম্ভীর মেঘ মৃদং বাজে, গুরু গম্ভীর মেঘ মৃদং বাজে, আধার অম্বর তলে, হেরিছে ব্রজের রসলীলা, হেরিছে ব্রজের রসলীলা, অরুণ লুকায় মেঘ কোলে, মুঠি মুঠি বৃষ্টির ফুল ছুঁড়ে হাসে, দেব কুমারীরা হেন আধার আকাশে, মুঠি মুঠি বৃষ্টির ফুল ছুঁড়ে হাসে, দেব কুমারীরা হেন আধার আকাশে, জড়াজড়ি করে নাচে তরুলতা, জড়াজড়ি করে নাচে তরুলতা, উত্তর পবনে। গগনে কৃষ্ণ মেঘ দোলে, কিশোর কৃষ্ণ দোলে, বৃন্দাবনে ধীর সৌদামিনী রাধিকা, ধীর সৌদামিনী রাধিকা, দোলে নবীন ঘন শ্যাম সনে, দোলে রাধা শ্যাম ঝুলন দোলায়, দোলে আজ শাওনে, দোলে দোলে আজ শাওনে, দোলে দোলে আজ শাওনে। রবীন্দ্রনাথকে আমরা বহু রূপে দেখেছি। তিনি একাধারে কবি, সাহিত্যিক, দার্শনিক, শিক্ষাবিদ। স্বদেশী আন্দোলনে তাঁর অগ্রণী ভূমিকা সমগ্র দেশ দেখেছে। বহিরাগত সভ্যতার প্রলোভন ছেড়ে নিজেদের ঐতিহ্যমুখী হবার বার্তা দিয়েছেন কবি তাঁর সৃষ্টির মাধ্যমে, কার্যের মাধ্যমে। মানুষকে শিকড়ের উৎসে ফেরার পথ নির্দেশ দিয়েছেন তাঁর
জন্মান্তর কবিতায়। এখানে প্রকৃতি প্রেম, দেশপ্রেম, ঈশ্বর প্রেম যেন মিলে মিশে একাকার হয়ে গেছে। জন্মান্তর কবিতা আবৃত্তিতে ডক্টর মনাঞ্জলি বন্দ্যোপাধ্যায়। জন্মান্তর রবীন্দ্রনাথ ঠাকুর। আমি ছেড়েই দিতে রাজি আছি সুসভ্যতার আলোক। আমি চাই না হতে নববঙ্গে নবযুগের চালক। আমি নাইবা গেলেম বিলাত, নাইবা পেলেম রাজার খিলাত। যদি পরজন্মে পাইরে হতে ব্রজের রাখাল বালক, তবে নিবিয়ে দেব নিজের ঘরে সুসভ্যতার আলোক। যারা নিত্য কেবল ধেনু চড়ায় বংশী বটের তলে, যারা গুঞ্জা ফুলের মালা গেথে পরে পরায় গলে, যারা বৃন্দাবনের বনে সদাই শ্যামের বাঁশি শোনে, যারা যমুনাতে ঝাঁপিয়ে পড়ে শীতল কালো জলে, যারা নিত্য কেবল ধেনু চড়ায় বংশী বটের তলে। ওরে বিহান হলো জাগরে ভাই, ডাকে পরস্পরে। ওরে ওই যে দধিমন্থ ধ্বনি উঠল ঘরে ঘরে। হ্যারো মাঠের পথে ধেনু চলে উড়িয়ে গোখুর রেণু। হ্যারো আঙিনাতে ব্রজের বধূ দুগ্ধ দহন করে। ওরে বিহান হলো জাগরে ভাই, ডাকে পরস্পরে। ওরে সাঙন মেঘের ছায়া পড়ে কালো তমাল মূলে। ওরে এপার ওপার আধার হলো কালিন্দির কুলে। ঘাটে গোপাঙ্গনা ডরে কাঁপে খেয়া তরির পরে। হ্যারো কুঞ্জ বনে নাচে ময়ূর কলাপ খানি তুলে। ওরে সাঙন মেঘের ছায়া পড়ে কালো তমাল মূলে। মোরা নবনবীন ফাগুন রাতে নীল নদীর তীরে, কোথা যাব চলি অশোক বনে শিখি পুচ্ছ শিরে। যবে দোলার ফুলরশি দিবে নিপোশাকায় কষি, যবে দক্ষিণ বায়ে বাঁশির ধ্বনি উঠবে আকাশ ঘিরে। মোরা রাখাল মিলে করব মেলা নীল নদীর তীরে। আমি হব না ভাই নববঙ্গে নবযুগের চালক। আমি জ্বালাবো না আধার দেশে সুসভ্যতার আলো। যদি ননি ছানার গায়ে কোথাও অশোক নিপের ছায়ে, আমি কোনো জন্মে পারি হতে ব্রজের গোপ বালক। তবে চাই না হতে নববঙ্গে নবযুগের চালক। কংসের আমন্ত্রণে কৃষ্ণ অগ্রজ বলরামকে নিয়ে বৃন্দাবন ত্যাগ করে মথুরায় গিয়েছিলেন বৃন্দাবনবাসীকে চোখের জলে ভাসিয়ে। শ্রীরাধিকার ব্যাকুল হৃদয়ের আরতি যেন পরিস্ফুটিত হয়েছে রবি কবির লেখনীর মধ্যে দিয়ে। সংসার গহনে নির্ভয় নির্ভর নির্জন স্বজনের সঙ্গে রহ, চিরসখা হে ছেড়ো না মোরে ছেড়ো না। এই রবীন্দ্রসঙ্গীতের সাথে নৃত্য পরিবেশন করছেন অস্মিতা চক্রবর্তী, কণ্ঠশিল্পী ডক্টর সৌমি রায়চৌধুরী। চিরসখা হে ছেড়ো না মোরে ছেড়ো না। সংসার গহনে নির্ভয় নির্ভর নির্জন স্বজনে সঙ্গে রহ চিরসখা হে ছেড়ো না মোরে ছেড়ো না।
অধনের ধন অনাথের নাথ হে অবালের বল আধানের ধন হে হে জরা ভারত রে নবীন করো হে সুধা সাগর চির সখা হে ছেড়ো না মোরে ছেড়ো না मूकं करोति वाचालं पङ्गुं लङ्घयते गिरिं यत्कृपातमहं वन्दे परमानन्द